নমস্কার দর্শকবৃন্দ, আমি কৃষ্ণকান্ত সিনহা, শিলচর নিউজের ফেসবুক পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত জানাই। দর্শকবৃন্দ, জানেন আপনারা ভারতবর্ষে আর ফ্রডের সীমা নেই। ফ্রড একটার পর একটা, যে কোনো একটা ক্লু পেলেই ফ্রড যারা করে ওরা একদম অ্যাক্টিভ হয়ে যায়, আবার নতুন করে নতুন স্টাইলে ফ্রড করার জন্য। এখন করোনা ভ্যাকসিনকে নিয়ে আবার ফ্রড চলছে। করোনা ভ্যাকসিন নিয়ে যদি আপনাদের কাছে কোনো যদি ফোন আসে তাহলে কিন্তু আপনারা সাবধান হয়ে থাকবেন। এখন ফ্রডের নতুন একটা ট্রেন্ড, সেটা হচ্ছে করোনা ভ্যাকসিন। করোনা ভ্যাকসিনের রেজিস্ট্রেশনের জন্য এখন ফোন করছে ফ্রডরা, যারা ফ্রড করে ওরা আর কি। কিভাবে করে সেটা আমি আপনাদেরকে বলে দিই। আপনাদের মোবাইলে একটা ফোন আসবে, আপনাদের নামটা বলবে, জিজ্ঞেস করবে, আপনার অ্যাড্রেসটা জিজ্ঞেস করবে, তারপরে আপনার আধার কার্ডটা জিজ্ঞেস করবে, বলবে করোনা ভ্যাকসিনের জন্য রেজিস্ট্রেশন করা হচ্ছে আর কি, আপনাদেরকে দেওয়া হবে। এবং যদি বলেন না আমাদের দরকার নেই, তাহলে নানান বাহানা আপনাদেরকে দেখাবে ওরা আর কি, ফোন করবে যারা। তারপরে যারা সাধারণ মানুষ, যারা বুঝে না, যারা মনে করে না আমাদের তো করোনা ভ্যাকসিন দরকার এবং রেজিস্ট্রেশন করতে লাগবে, ফোন তো এসছে, আপনারা তো ফোনের অপর দিকে কে আসে সেটা তো জানেন না। তারপরে আধার নাম্বার নেবে, ইমেইল আইডি থাকলে ইমেইল আইডি নেবে, মোবাইলে একটা ওটিপি ওরা পাঠাবে, বলবে আপনার কাছে একটা ওটিপি এসেছে, রেজিস্ট্রেশনের জন্য একটা নাম্বার এসেছে, সেটা আমাদেরকে বলে দিন। এবং যেই সময়ই আপনারা সেই ওটিপিটা বলে দেবেন, সেই সময়ই আপনার অ্যাকাউন্টের যে টাকাটা ছিল সেই টাকাটা উধাও হয়ে যাবে। সেই টাকাটা টোটালি উধাও হয়ে যাবে, আপনি একদম আপনার অ্যাকাউন্টটা টোটালি শূন্য স্থিতিতে পৌঁছবে। এবং সেই জন্যই আপনারা সাবধান হয়ে থাকবেন। যদি করোনা ভ্যাকসিনের রেজিস্ট্রেশনের জন্য যদি প্রসেস যদি চালায়, তাহলে আপনাদের বাড়িতে লোক আসবে, কিন্তু ফোনে কোনো ধরনের রেজিস্ট্রেশনের কথা শুনলেই আপনারা সেটা মানবেন না, শুনবেন না। সতর্ক থাকবেন, ভিডিওটা সবাইকে শেয়ার করবেন এই মেসেজটা। আর একটা আপনাদের জন্য ভালো একটা খবর, আসাম সরকারের একটা নতুন একটা প্রকল্প, নতুন না অনেক আগের পুরাতন একটা প্রকল্প, করোনা চলাকালীন সেটা অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল এবং সেটা এখন চলছে। আগামী 11ই জানুয়ারি থেকে সেটা শুরু হবে। স্নেহ স্পর্শ। স্নেহ স্পর্শ প্রকল্পটা কি আমি আপনাদেরকে বলে দিই। অনেক বাড়িতে ছোট ছোট বাচ্চারা থাকে আর কি, ছোট ছোট শিশুরা, ছোট ছোট বাচ্চারা থাকে, যাদের জটিল রোগ হয় এবং পয়সা না থাকার কারণে অনেক মায়েরা, বাবারা, গার্জিয়ানরা মানে চিকিৎসা করতে পারেন না। আসাম সরকারের এই প্রকল্পে অস্থি, মজ্জা, বৃক্ক এবং যকৃতের সংস্থাপনের ক্ষেত্রে মানে আপনাদের সেই লিভার ট্রান্সপ্লান্ট বলুন, আপনাদের বিভিন্ন ধরনের কিডনি জনিত রোগ, এইসব রোগে যদি আপনার শিশু 12 বছরের নিচে হতে লাগবে, যদি আপনার শিশু এরকম জটিল রোগে যদি আক্রান্ত হয়েছে, তাহলে আপনারা গুয়াহাটিতে জিএমসিএইচে যেতে পারবেন। 11ই জানুয়ারিতে 10টা থেকে স্ক্রিনিং ক্যাম্প একটা করা হচ্ছে আর কি। সেখানে আপনার শিশুটি নিয়ে গেলে সেখানে স্ক্রিনিং করা হবে, কি কি আপনার শিশুর ভিতরে কি কি জটিল রোগ সেই সবগুলো দেখা হবে। এবং যদি দেখা যায় জটিল রোগ, তাহলে সেই চিকিৎসাটা টোটালি বিনামূল্যে হবে আসাম সরকারের তরফ থেকে। এবং গুয়াহাটিতে থেকে যদি চিকিৎসা না করা হয়, অন্যান্য রাজ্যে ধরে নিন ভেলুরে পাঠানো দরকার, এইমসে পাঠানো দরকার, যদি এরকম হয়, তাহলে আসাম সরকার বিনামূল্যে নিজের খরচে আপনার শিশুকে সেখানে পাঠিয়ে দেবে চিকিৎসার জন্য, এবং সেই চিকিৎসার সম্পূর্ণ খরচ আসাম সরকার বহন করবে। সেখানে কিন্তু গরিব বলে কোনো ইয়ে নেই, যে কেউ যেতে পারে, ধনী ব্যক্তিরাও যেতে পারে, মধ্যবিত্তরাও যেতে পারে, গরিবরাও যেতে পারে আর কি। সেই স্নেহ স্পর্শ প্রকল্পটা সবারই জন্য টোটালি। সেখানে আপনাদের 10 লাখ লাগুক, 15 লাখ লাগুক, 20 লক্ষ লাগুক, সেই আসাম সরকার সেটা বহন করবে। দর্শকবৃন্দ, করোনা শেষ হয়নি, আবার আমাদের ভারতবর্ষে আর একটা সংকট, সেটা হচ্ছে বার্ড ফ্লু নিয়ে। বিশ্বের অনেক রাজ্যে বার্ড ফ্লু, এখন কিন্তু বার্ড ফ্লু যে সংক্রমণটা বাড়ছে এবং আমাদের ভারতবর্ষেও সেটা হয়েছে। এখন রাজস্থান, গুজরাট, কেরল, এইসব রাজ্যে এখন বার্ড ফ্লুর জন্য সতর্কবাণী দিয়ে দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এবং কেরলে এখন অবধি 1700-এর উপরে সেই মুরগি মারা গেছে বলে আমরা খবর পেলাম। এবং কেরল সরকার এখন অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে টোটাল 40,000 সেই পাখিদেরকে নাকি মারার নির্দেশ, নিধন করার নির্দেশ দিয়েছে বলে আমরা জানলাম, সেটা খবর পেলাম। কারণ সংক্রমণটা বাড়তে পারে, দ্রুত গতিতে বাড়ছে কিন্তু সেই বার্ড ফ্লুর জন্য। এবং আসামেও চিড়িয়াখানাতে এখন চিড়িয়াখানার যে পশুদের সেই মুরগির মাংস দেওয়া হতো, ডিম দেওয়া হতো, সেইগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। এবং আসাম সরকারের তরফ থেকে, স্বাস্থ্য বিভাগের তরফ থেকে সেই সতর্কবাণীটা দেওয়া হয়েছে। মুরগি মাংস, কুকুরের মাংস যারা খায় তাদেরকেও বলে দেওয়া হয়েছে, মুরগির মাংস যারা খায় তাদেরকেও বলে দেওয়া হয়েছে একটু সাবধান থাকবেন। এখন যারা মাংস বিক্রেতারা, ওরা সেই মোরা মাংস বিক্রি করে, এবং সেই মোরা মাংস কেন সেই মুরগিগুলা মরে, ওর ভিতরে সেই ইনফেকশনটা থাকে, সেই ভাইরাসটা থাকে, সেজন্য মারা যায়। এবং
বিক্রি করে দেবে এরকম মোরা মাংস বলেই সেই রাজ্য সরকার এখন সতর্কবাণী দিয়ে দিয়েছে এবং আপনারা তার জন্য সাবধান থাকবেন। অফার অফার অফার, শ্রীময়ী জুয়েলার্স এখন আপনাদের জন্য নিয়ে এসছে নতুন একটি অফার। শ্রীময়ী জুয়েলার্স আপনাদেরকে দিচ্ছে একটা লয়্যালটি কার্ড এবং সেই লয়্যালটি কার্ডে আপনারা 3 বছর পেতে পারেন সোনার উপর যে কোনো গয়না বানানোর মেকিং চার্জ বিনামূল্যে, সম্পূর্ণ ফ্রি। আজই যোগাযোগ করুন শ্রীময়ী জুয়েলার্সে এই লয়্যালটি কার্ডের জন্য। লয়্যালটি কার্ড একদমই সীমিত। মোবাইল নাম্বার 7002604704। শ্রীময়ী জুয়েলার্স, এনএন দত্ত রুট, শিলচর। আসামের যিনি শিক্ষামন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়, উনি আবার একটা অ্যানাউন্সমেন্ট করলেন আজকে। সেটা হচ্ছে সেই স্কুল স্টুডেন্টদের, কলেজ স্টুডেন্টদেরকে যে 100 টাকা করে ছাত্রীদেরকে শুধু দেওয়ার ঘোষণাটা করেছিলেন কয়েকদিন আগে। মানে মেয়েরা স্কুলে গেলে, কলেজে গেলে সেখানে ওরা সেই 100 টাকা করে যতদিন যাবে ততদিন পাবে আর কি, টিফিন খরচ বাবদ। এবং অনেক ছেলেরা ছাত্ররা তারপরে কমপ্লেইন করার পরে উনি এটাও বললেন যে এখন শুধু সেই ছাত্রীরাও নয়, ছাত্ররাও পাবে। মানে ছেলে মেয়েরা যারা কলেজে যাবে ওদেরকে দেওয়া হবে সেই 100 টাকা সেই টিফিন খরচ বাবদ। মানে কলেজ স্টুডেন্ট হলেই আপনারা এখন 100 টাকা পাবেন, যতদিন যাবেন আর কি। না গেলে পাবেন না, যে কেউ স্টুডেন্টরা না গেলে পাবে না, গেলেই দেওয়া হবে আর কি। এখন কখন থেকে সেটা শুরু হবে সেটা হয়তো এই মাসের শেষ নাগাদ সেটা শুরু হতে পারে। দর্শক, কিন্তু হায়ার সেকেন্ডারি রুটিনটা এখন এসে গেছে আমাদের আসাম রাজ্যের। 11ই মে থেকে শুরু হবে। 11 মে সকালবেলা 9টা থেকে 12টা অবধি সকাল মর্নিংটা, বিকালবেলা 1:30 to 4:30। 11ই মেতে বিকালবেলা মাল্টিমিডিয়া অ্যান্ড ওয়েব টেকনোলজি জেনারেল ফাউন্ডেশন কোর্স বলে দেওয়া হয়েছে। মে 13ই মেতে বিকালবেলা ইংলিশ। 17ই মেতে ফিজিক্স, অ্যাকাউন্টেন্সি, এডুকেশন, ভোকেশনাল ইলেকটিভ পেপার 4। মে 19 মেতে মডার্ন ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ মানে MIL, অল্টারনেটিভ ইংলিশ। 22 মেতে সকালবেলা কেমিস্ট্রি, বিজনেস স্টাডিজ, পলিটিক্যাল সায়েন্স, ভোকেশনাল ইলেকটিভ পেপার 5। 24 মেতে অ্যাডভান্স সংস্কৃত, মিউজিক গ্রুপ A। 25 মেতে বিকালবেলা ম্যাথমেটিক্স, ভোকেশনাল ইলেকটিভ পেপার 6। 28 মেতে সকালবেলা বায়োলজি, ইন্স্যুরেন্স, হিস্ট্রি এবং বিকালবেলা ফাইন আর্টস। 29 মেতে বিকালবেলা IT, রিটেল ট্রেড, এগ্রিকালচার, হর্টিকালচার, হেলথ কেয়ার, প্রাইভেট সিকিউরিটি, ট্যুরিজম এন্ড হসপিটালিটি। 31 মেতে বিকালবেলা ইকোনমিক্স। 2 জুনে বিকালবেলা অ্যাডভান্স ল্যাঙ্গুয়েজ, আরবিক, পার্সিয়ান, সংস্কৃত। 4 জুনে লজিক অ্যান্ড ফিলোসফি, ব্যাংকিং, সাইকোলজি আপনাদের সকালবেলা। বিকালবেলা হচ্ছে বায়োটেকনোলজি, মিউজিক গ্রুপ B। 5 জুনে বিকালবেলা এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট। 7 জুনে সকালবেলা স্ট্যাটিস্টিক, বিকালবেলা হোম সায়েন্স। 9 জুনে অ্যানথ্রোপোলজি সকালবেলা, সোশিওলজি, সেলসম্যানশিপ অ্যান্ড অ্যাডভার্টাইজিং সকালবেলা, বিকালবেলা নেই। 11 জুনে সকালবেলা কম্পিউটার সায়েন্স অ্যান্ড অ্যাপ্লিকেশন। 12 জুনে সকালবেলা মিউজিক গ্রুপ C এবং বিকালবেলা স্বদেশ অভিযান, ইকোনমিক্স, জিওগ্রাফি। 14 জুনে কমার্শিয়াল ম্যাথমেটিক্স অ্যান্ড স্ট্যাটিস্টিক্স সকালবেলা, জিওগ্রাফি অ্যান্ড জিওলজি, এই সবগুলা সকালবেলা পড়ছে আর কি। এবং 11ই মে থেকে শুরু হবে এবং 14ই জুন শেষ হবে হায়ার সেকেন্ডারি পরীক্ষা। দর্শকবৃন্দ, বদরপুরে যে লাইফলাইন এক্সপ্রেস সেখানে চিকিৎসাটা এখন চলছে এবং সকালবেলা থেকে সেখানে লম্বা একটা লাইন লাগে। সেখানে অনেক লোক চিকিৎসার জন্য সেখানে চলে যায়। কিন্তু সেখানে একটা জিনিস দেখলাম, একজন ভদ্রলোক আমাকে একটা ফটো শেয়ার করলেন। সেটা হচ্ছে যেখানে মানুষ লাইন লাগিয়ে দাঁড়িয়ে আছে সেখানে পাশেই কিন্তু আবর্জনা, ভীষণ আবর্জনা। এবং আমি এই ভিডিওর মাধ্যমে, শিলচর নিউজের মাধ্যমে সেখানে প্রশাসনকে একটু রিকোয়েস্ট করছি, যেখানে রুগীরা চিকিৎসার জন্য যায় সেখানে এরকম আবর্জনা থাকলে কিন্তু রোগ আরো বাড়বে কিন্তু। এবং সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন করাটা কিন্তু সেই দায়িত্ব আর কি, প্রশাসনের দায়িত্ব। এবং অতি সত্বর সেটা পরিষ্কার করে দিলেই খুবই ভালোই হবে বলে আমি মনে করি। আপনারা কি মনে করেন কমেন্টে নিশ্চয়ই বলবেন। এবং এখন অবধি যদি সেটা পরিষ্কার হয়েছে তাহলে আপনারা কমেন্টে সেটা জানাবেন। আগামী 11ই জানুয়ারি শিলচরে আসছেন বিজেপির সর্বভারতীয় সভাপতি মানে প্রেসিডেন্ট জেপি নাড্ডা মহোদয়। শিলচরে টাউন ক্লাবের পুলিশ প্লেগ্রাউন্ডের সেখানে আসবে। সেখানে বিভিন্ন, হয়তো কতদিন থাকবে সেটা তো আমরা জানি না, সেখানে বিভিন্ন জায়গাতে হয়তো সভা করবেন আর সেটা আমরা খবর পেলাম। দর্শকবৃন্দ, আপডেটটা কেমন লেগেছে কমেন্টে বলবেন। আপডেটটা ভালো লাগলে লাইক করবেন। আমাদের শিলচর নিউজের ইউটিউব চ্যানেলে নতুন হলে আপনারা সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটি জনস্বার্থে সবাইকে শেয়ার করবেন। আমাদের শিলচর নিউজের ফেসবুক পেজে নতুন হলে আমাদের ফেসবুক পেজটি ফলো এবং লাইক করে নেবেন। আমি কৃষ্ণকান্ত সিনহা নতুন আরেকটি ফ্রেশ আপডেট নিয়ে আবার আপনাদের সবার সামনে ফিরে আসছি। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সেফ থাকবেন। নমস্কার।